सलामकुम समस्त शिक्षार्थी नवम श्रेणी आज के भूगोल विषय आलोचन आसि जैक आज के तुम्हारे भूगोल हाथ आगे को क्लस करा प्रथम दिन क्लस आज के तुम्हारे जी बाकी अंशटूक बाकी छो अर्थात द्वितीय जो मूल्यायन छो से मूल्य द्वितीय पर्व मूल्यायन परीक्षा सेकेंड टर्म परीक्षा सिलेबस से तुम्हारे सिलेबसा नतून कर शुरू करा सिलेबस तुम्हारे जे समस्त चैप्टरगुल छो से चैप्टरगुल विस्तारित आज आलोचना करा अर्थात को स्थान अवस्था निर्णय व प्रथम चैप्टर हिसाब को स्थान अवस्था निर्णय छो तरपे पृथ्वी विभिन्न स्थान अर्थात भूगाठनिक जो भूमिरूपगल अर्थात पर्वत मालभूमि समभूमि और अध्याय आओ पढ़ा तुम्हारे जे अर्थात बाकी अंशगुल रिविसन करा खनिज सम्पद थे शुरू कर जा जा विषयगू रिविसन करा क्योंकि आज के आज के आलोचन शुरू कर पार्ट अर्थात सेकेंड टर्म जो चैप्टर शुरू करब से चैप्टर हे भूपृष्ठे को स्थान अवस्थान निर्णय अर्थात यही अध्यायटार हेडलैन देखे हमें कि बुझते जो पृथ्वी जेको स्थान अवस्थान निर्णय जो पृथ्वी को स्थान अवस्थान निर्णय अर्थात पृथ्वी प्रत्येक स्थान अवस्थान निर्णय करा सम्भव हमें ये चैप्टर हेडलैन देखे तई बुझते पृथ्वी को स्थान अवस्थान क्या निर्णय करब कि कारण निर्णय करब ए अवस्थान निर्णय गुरुत्व कि जानब यही अध्यायब जो क्लस सेवन जानी वही विषयगू जानब अर्थात अक्षरेखा द्राघिमरेखा एवं अक्षांश द्राघिमांश पृथ्वी ऊपर जो कल्पित अक्षरेखागुलो कल्पित अक्षरेखागुलो ताछाड़ा जानब यह अध्याय विभिन्न रकम विषय सम्पर्कित अर्थात अक्षांश द्राघिमांश कोन स्थान अवस्थान अर्थात ठीक पृथ्वी कोन स्थान कतटा पूर्वे कतटा पश्चिमे कतटा उत्तरे कतटा दक्षिणे आछे तार सुनिर्दिष्ट अवस्थान निर्णय करते जानब ए से स्थान समय आलोचना करते जानब एवं सूतरा तेल ये स्थान अर्थात हमें एक क्लस सेवेने अध्यायटा करी ता सत्व और क्लस नाइने एक बड़ोर करब ये अंक हमारे करते हैं एक पाँच नम्बर अंक थकबे जैक चैप्टर शुरू आलोचना करी जो को स्थान अवस्थान निर्णय अर्थात को स्थान अवस्थान निर्णय गुरुत्व कि आप क्या को स्थान अवस्थान निर्णय करब अर्थात अवस्थान निर्णय करते क्यों करते पर क्यी विषय सहाज्य निब एवं से ही विषयगू आप जाना प्रयोजन हमें देखे जो एक ग्लोब अर्थात तुम्हारा बुझते एक ग्लोब देखे তোমরা দেখো এই গ্লোবটা দেখলে বুঝতে পারবে যে এটা একটি গ্লোব এবং এই দেশ গ্লোবের মধ্যে দেখো ভারতবর্ষ আছে সৌদি আরব আছে এই যে দেখো মরুভূমি আছে এবং মেক্সিকো আছে মার্কিন যুক্তরাষ্ট্র আছে ব্রাজিল আছে তাহলে গ্লোবে এরকম বিভিন্ন দেশগুলো ঠিক কোথায় অবস্থিত অর্থাৎ গ্লোব দেখেই বলতে পারবে যে পৃথিবীর মধ্যে অবস্থিত অর্থাৎ পৃথিবী কোথায় অবস্থিত এটা জানার জন্য আমাদের কিন্তু বিভিন্ন পদ্ধতি বা বিভিন্ন রকম কৌশল অবলম্বন করতে হয় এবং এই পদ্ধতি এবং কৌশলই হচ্ছে এই অধ্যায়ের মূল পাঠ্য বিষয় অর্থাৎ ये पृथ्वी पृथ्वी गाय जो अक्षरेखा द्राघिमरेखा आज सहाजे क्योंकि अवस्थान जानते पर आगे जेने आगे जानी अवस्थान जान अक्षरेखा द्राघिमरेखा एक जटिल हिसाब कर क्या जान कारण जानी जानार प्रयोजनता गुरुत्वता क्यों खूब सहज देखते हैं देखो जो पृथ्वी अवस्थान निर्णय पृथ्वी अवस्थान निर्णय गुरुत्व सम्बन्धे आलोकपात जाए तो विषयगू उठे आसे कुल स्थान जलवायु निर्णय अर्थात ये पृथ्वी देखो ये निरक्षरेखा अंचल एखे तापमात्रा सब चेहरे बेसि जो तो मेरुर दिखे जाब तापम्रा तत कम अर्थात मजखने उष्ण जलवायु नादिष्ण जलवायु शीतल जलवायु तेल पृथ्वी को स्थान जलवायु आप जानते अवस्थान ये जगह एखे कि शीतल जलवायु एखे हलो शीतल जलवायु एखे माधा माध्यम नादिष्ण जलवायु मजखने निरक्षर जलवायु को स्थान जलवायु आप जानते कार सहाजे को स्थान अवस्थान जाना सहाजे तेल को स्थान जलवायु सहाजे आपकार अवस्थान जानते पर द्वित जो गुरुत्वपूर्ण सब चेहरे जिस हे समय देखो समय जो क्लस चले तुम्हारे जो क्लस रूमे देखो सरकम समय धरे प्रत्येक प्रशासनिक कार्यालय एक देश परिचालित है समय धरे ताकि करब जो पृथ्वी को स्थान देश कौन देश कथा अवस्थित से हीखने से ही जगार प्रति कौन द्राघिमा रेखा गेजे से ही द्राघिमा रेखा अनुजय से हीखानकार समय करते समय क्या रखे आज दिन क्या आज देखें इरपर हमें क्या देखें जरा चालक अर्थात जरा विमान चालय जरा जहाज चालय जरा एरोप्लें चालय এরকম বিভিন্ন রকম বা যারা বাস চালায় বা যারা ট্রেন চালায় তো এই যে চালকরা তারা কোন দিক থেকে কোন দিক যাবে এটা জানার জন্য অবশ্যই কিছু দরকার আছে কোন স্থানে অবস্থান জানার দরকার আছে এবং অবস্থান যদি নির্ণয় করা যায় তাদেরকে সহজেই প্লেনের সাহায্যে আমরা এক দেশ থেকে আরেক অর্থাৎ একটা দেশ থেকে আরেক দেশ এখান থেকে সৌদি আরব থেকে দেখছি না আমরা কি দেখে যাচ্ছি মানচিত্র দেখে বা ম্যাপ দেখে এবং সেই ম্যাপের মধ্যে কি আছে কোন স্থানের অবস্থান আছে তাহলে অবস্থান নির্ণয় করা কিন্তু ভীষণ দরকার তাহলে অবস্থান যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমরা খুব সহজেই যে কোনো স্থান সম্পর্কে বর্ণনা দিতে পারবো
আর কি দরকার আছে? এর দরকার আছে সামরিক প্রয়োজন। অর্থাৎ সামরিক বলতে কি? যুদ্ধাস্ত্র, বিমান, সেনা এবং যারা কাজ করে। অর্থাৎ দেখবে যে পাকিস্তান বর্ডারে বা চীনের বর্ডারে যারা কাজ করছে, আমরা এখান থেকে দেখে যে ওইখানে অবস্থান আছে, বা এটা আকাশাই চীন, বা এই দিকটা পিওকি পাকিস্তান অকুপাইড কাশ্মীর। অর্থাৎ এইরকম বিভিন্ন দেশের যে সীমানা এরিয়াগুলো, এটা অবস্থান জানতে হবে। সেই অবস্থান জানার পর এবং সেই এলাকাগুলোতে সামরিক বিমান চালানো, বা যুদ্ধ বিমান চালানো, বা ট্যাঙ্ক লাগানো, বা সেনা মোতায়েন করা, এইসব ক্ষেত্রে কোনো স্থানে অবস্থানটা ইন্ডিয়া করার প্রয়োজন আছে। আর কি প্রয়োজন আছে? বাণিজ্যিক লেনদেন। অর্থাৎ আমি পৃথিবীর যে কোনো দেশের সঙ্গে বাণিজ্য করতে পারি, এটা আমার রাষ্ট্রপুঞ্জ থেকে অধিকার দিয়েছে আমাকে। এবং এই অধিকারে আমি যে কোনো স্থানে বাণিজ্য করতে চাই, তাহলে পৃথিবীর যে কোনো স্থান বা দেশের অবস্থান সম্পর্কে জানা উচিত। কারণ সেইখানকার অবস্থানে, সেইখানে সময় ধরে বা সেই দিকটার, সেই স্থানের জলবায়ু, সেই স্থানের সময় এবং বিভিন্ন সেই স্থানের ভূপ্রকৃতি, এইসব বিষয়গুলো আমি জানতে পারবো সেই জায়গার অবস্থান নিয়ে। আর কি লাগবে? মানচিত্র পাঠ করতে। অর্থাৎ কোন স্থান ঠিক কোথায় আছে, সেইখানে মানচিত্র পাঠ করতে আমাদের ভীষণ কাজ লাগে। এখন যদি আমাকে বলা হয় যে আমি জিরো ডিগ্রি পর আমি 10 ডিগ্রি বা 20 ডিগ্রি আমি পশ্চিম দিকে যেতে হবে, তাহলে দেখো সেটা আমার আটলান্টিক মহাসাগরের মধ্যে পড়ছে। তাহলে আমি আটলান্টিক মহাসাগর সম্পর্কে আমি অধ্যয়ন করতে পারবো। তাহলে কোনো স্থানে মানচিত্র, বা যদি আমাকে বলে যে 80 ডিগ্রি দ্রাঘিমা রেখার উপরে একটা জায়গায় এই কাজটা করতে হবে, তার মানে 80 ডিগ্রি দ্রাঘিমা কোথায়? ভারতের উপর দিয়ে গেছে, তাহলে সেই কাজটা কোথায় হবে? ভারতে হবে। তাহলে মানচিত্র পাঠ করার জন্য কিন্তু কোনো স্থানে অবস্থান নির্ণয় করা প্রয়োজন। আর কি প্রয়োজন? গোলার্ধ নির্ণয় করা। গোলার্ধ কি করে? অর্থাৎ অ্যাজ এ রাউন্ড সার্কেল দেখবে তোমরা, এরকম পৃথিবীর উপর দিকেটা উত্তর গোলার্ধ, নিচের দিকেটা দক্ষিণ গোলার্ধ, আবার যদি মাঝখানে যায় ডান দিকেটা পূর্ব গোলার্ধ, বাম দিকেটা পশ্চিম গোলার্ধ। তাহলে এরকম করে গোলার্ধ নির্ণয় করতেও কিন্তু কোনো স্থানের অবস্থানের প্রয়োজন হয়। এছাড়াও আর কি কাজে লাগে দেখো, যে সূর্যোদয় সূর্যাস্ত, অর্থাৎ পৃথিবীর কোনো স্থানে কখন সূর্যোদয় হবে আর কখন সূর্যাস্ত হবে, এটা আমাদের কিন্তু সেই স্থানে অবস্থান জানলে আমরা খুব সহজেই জানতে পারবো। যদি আমাদের সৌদি আরবের অবস্থান জানা থাকে, তাহলে আমরা বলবো যে ঠিক আমাদের এখান থেকে 2 ঘন্টা পরে সেখানে সূর্যোদয় ঘটবে। অর্থাৎ কারণ কি? কারণ তারা আমাদের পশ্চিম দিকে আছে। তাহলে এই হলো মোটামুটি একটা প্রয়োজনীয়তা বা গুরুত্ব। অর্থাৎ ঠিক পৃথিবীর কোনো স্থানে কতটা পূর্ব বা কতটা পশ্চিমে আছে, কতটা উত্তরে বা দক্ষিণে আছে, সেই অবস্থান নির্ণয় করতে হবে। সেই অবস্থানের সাহায্যে আমরা কোনো স্থানের গুরুত্ব সম্পর্কে জানতে পারবো। তাহলে অবস্থান নির্ণয়ের গুরুত্বগুলো হচ্ছে, কোনো স্থানের জলবায়ু সম্পর্কে জানতে পারছি আমি, গুরুত্বটা কি হচ্ছে জলবায়ু জানতে পারছি, সময় জানতে পারছি, চালক বা যারা চালাচ্ছে তারা জানতে পারছে, সামরিক কাজেও আমি অবস্থান কাজে লাগাচ্ছি, বাণিজ্যিক কাজেও কাজে লাগাচ্ছি, মানচিত্র পাঠেও কাজে লাগাচ্ছি, এবং গোলার্ধ আমি নির্ণয় করতে পারছি সেইখানে, এবং সূর্যোদয় সূর্যাস্ত ঘটছে ওই কোন স্থান অবস্থান নির্ণয় করছি তার সাহায্যে আমি জানতে পারছি। এবার আমরা এই অধ্যায়ের আরেকটি অন্য মূল টপিক্সের বা এই টপিক্সের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এগিয়ে যাবো, সেটা হচ্ছে এই অধ্যায়ে যাবো আমরা ক্লাস সিক্সে বা ক্লাস সেভেন থেকে আমরা বারবার বিষয়গুলো জানছি, সেগুলো হচ্ছে এই অধ্যায় গেলে কোনো স্থানে অবস্থান নির্ণয় পেতে হবে। তাহলে কোনো স্থানে অবস্থান নির্ণয় করলে ধরে নাও এইখানে একটা জায়গা আছে, এই জায়গাটা আমি কিভাবে আখ্যায়িত করবো, কোথায় জায়গাটা অবস্থান কি, তাহলে এই জায়গার অবস্থান জানার জন্য সবাই দেখবে যে পূর্ব পশ্চিম এরকম রেখাগুলোটা আনা হয়েছে, এই রেখাগুলো বলা হয় অক্ষরেখা। অর্থাৎ নিরক্ষরেখায় উত্তরে ও দক্ষিণে পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখা, এই জায়গাগুলি বলা হয় অক্ষরেখা। এবং এর সাহায্যে আমি জানতে পারছি ধরে নাও এটা 0 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি অক্ষরেখার উপরে একটি থাকবে। এবার কতটা পূর্বে বা পশ্চিম আছে কী করে জানতে পারবো? তাহলে আমি এখানে মূল মধ্য রেখা আমাকে একটা, অর্থাৎ দ্রাঘিমা রেখাটা আনা আছে, এটা হলো আমার 0 ডিগ্রি, এবং এদিক থেকে আমি এইরকম, অর্থাৎ এইরকম করে কতগুলো দ্রাঘিমা রেখাটা আনা আছে। এবার দেখো অক্ষরেখা দ্রাঘিমা রেখা বৈশিষ্ট্যগুলো আমি একে একে বলে যাচ্ছি, তোমরা আরও ভালো করে রিলেট করতে পারবে বা বইয়ের সঙ্গে পড়লে আরও মিলিয়ে নিতে পারবে। অর্থাৎ দেখবে যে এইরকম অক্ষ, সরি এটাও 0 ডিগ্রি, কিন্তু এই 0 ডিগ্রির ঠিক বিপরীত দিকে আছে 180 ডিগ্রি, কিন্তু এই নিরক্ষরেখা এটা কিন্তু পূর্ণবৃত্ত, আর দ্রাঘিমা সরি নিরক্ষরেখা বা অক্ষরেখা এগুলো হচ্ছে পূর্ণবৃত্ত, আর দ্রাঘিমা রেখা হচ্ছে অর্ধবৃত্ত। এক নজরে আমি পার্থক্যগুলো জেনে নেই, যদিও দুটো বিষয়ই প্রায় অনেকটা একই রকম, অর্থাৎ গুলিয়ে যাই আমরা। তাহলে দেখো অক্ষরেখাগুলো হচ্ছে পূর্ব ও পশ্চিমে অবস্থিত, দ্রাঘিমা রেখাগুলো উত্তরে ও দক্ষিণে অবস্থিত। অক্ষরেখাগুলির পরিধি কিন্তু সমান নয়, অর্থাৎ যত মেরুর দিকে যাবে অক্ষরেখার পরিধি কম থাকবে, কিন্তু যত তুমি আবার দ্রাঘিমা রেখাগুলো কিন্তু প্রত্যেকটার পরিধি সমান, ঠিক আছে, কিন্তু অক্ষরেখাগুলো প্রত্যেকটি পরস্পর সমান্তরাল, অর্থাৎ প্রত্যেকটির গ্যাপ সমান রয়েছে, কিন্তু দ্রাঘিমা রেখাগুলো গ্যাপ কিন্তু সমান নয়। তাহলে দ্রাঘিমা রেখা কি? সমান্তরাল নয়। অক্ষরেখাগুলি, অর্থাৎ আমরা জানলাম কি অক্ষরেখাগুলি সমান্তরাল, কিন্তু দ্রাঘিমাগুলি সমান্তরাল নয়। দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান, কিন্তু অক্ষরেখাগুলি আবার সমান নয়। এবং দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত।
এবং অক্ষরেখাগুলির সাথে দেখো, তাহলে এবার আমি যদি এই যে জিরো ডিগ্রি কুড়ি তিরিশ এরকম করে মান আছে, ধরেন এটা দশ ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, তাহলে এই যে স্থানটা, এই স্থানটার মান আমি কি বলবো, তিরিশ ডিগ্রি অক্ষরেখার উপরে এবং তিরিশ ডিগ্রি দ্রাঘিমা রেখার কাছেই জায়গাটা অবস্থান করছে, যাতে আমি অবস্থানটা পেয়ে গেলাম। মানে কোন স্থানে অবস্থান হয়ে যায় অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার প্রয়োজন হয়, এবং অক্ষরেখা দ্রাঘিমা রেখার সাহায্যে কিন্তু আমরা কোন স্থানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করি, এবং সেটাই হচ্ছে ওই জায়গার সঠিক পরিমাণ। তাহলে এই চ্যাপ্টারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করছি, সেটা হচ্ছে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। এই দুটো বিষয় আলোচনা করি আমি এখানকার ক্লাসটা শেষ করে দেবো। তাহলে দেখো, অক্ষরেখা অক্ষরেখা জানলাম, দ্রাঘিমা জানলাম, দুটোর মধ্যে পার্থক্য জানলাম, পার্থক্যটা কিন্তু পাঁচ নম্বর জন্য পড়তে হয় ডিটেলসের জন্য। আর কি জানলাম আমরা, যে কোন স্থানের অবস্থান নির্ণয়ের গুরুত্ব কি, বা কোন স্থানে অবস্থান নির্ণয় কি কি কাজে লাগে এটা। তাহলে আমরা আজকে চলো দেখে নিই অক্ষাংশ কাকে বলে। তাহলে অক্ষাংশের আলোচনা দেখবে যে অক্ষাংশের সংজ্ঞা দু লাইনের বা তিন লাইনের বইয়ে দেওয়া আছে, সেই সংজ্ঞাটা তোমাকে ইউটিলাইজ করতে হবে। কিন্তু এখানে তুমি দেখো, আমি খুব সহজে বিষয়টা আমার বুঝতে পারবো যে নিরক্ষরেখা থেকে কোনো একটি স্থান পৃথিবীর উত্তরে বা দক্ষিণে, এই যে নিরক্ষরেখা জিরো ডিগ্রি, এটার থেকে উত্তরে বা দক্ষিণে কোনো একটি স্থান পৃথিবীর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছে সেটাকেই বলা হচ্ছে ওই স্থানের অক্ষাংশ। ধরে নাও এটা পি স্থান, তাহলে পি স্থায়ী অক্ষাংশ কত, এখন তিরিশ ডিগ্রি মান চলে আসবে বা চল্লিশ ডিগ্রি আসবে, তাহলে পি স্থায়ী অক্ষাংশ কত, তিরিশ ডিগ্রি উত্তর। তার নিরক্ষরেখার কোনো কোনো একটি স্থান উত্তরে বা দক্ষিণে পৃথিবীর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটাকেই বলা হচ্ছে ওই স্থানের অক্ষাংশ। আমরা আবার দেখি, অর্থাৎ অক্ষাংশ বুঝলাম এবং দ্রাঘিমাংশ, এরপর আমরা একই রকম আরেকটা জিনিস, সেটা হচ্ছে দ্রাঘিমাংশ। দেখবে যেরকম করে অক্ষরেখার সঙ্গে নির্ণয় করে আমি অক্ষাংশ পেলাম, ঠিক সেরকম করে আমি কিন্তু দ্রাঘিমা রেখার সঙ্গে আমি দ্রাঘিমাংশ পাবো। কিভাবে পাবো, অর্থাৎ দেখবে যে এইখানে এই যে দ্রাঘিমা রেখাগুলো আছে, অর্থাৎ এই যে জিরো ডিগ্রি, তারপর দশ কুড়ি তিরিশ দ্রাঘিমা রয়েছে, এই দ্রাঘিমা রেখাগুলো পৃথিবীর কেন্দ্রে নিরক্ষীয় তল বরাবর যে কোণ উৎপন্ন করেছে তাকে বলা হচ্ছে ওই স্থানের দ্রাঘিমাংশ। তাহলে আমি আবার দ্রাঘিমাংশের সংজ্ঞা বলছি, যে কোনো একটি স্থান নিরক্ষীয় তল বরাবর, অর্থাৎ কোনো একটি স্থান নিরক্ষীয় তল বরাবর ভূমধ্য রেখা থেকে পূর্বে বা পশ্চিমে, আগের অক্ষাংশে কি ছিল, যে নিরক্ষ রেখা থেকে উত্তরে বা দক্ষিণে, কিন্তু দ্রাঘিমাংশের ক্ষেত্রে কি, কোনো একটি স্থান ভূমধ্য রেখা থেকে পূর্বে বা পশ্চিমে পৃথিবীর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় ওই স্থানের দ্রাঘিমাংশ। তাহলে আমরা দ্রাঘিমাংশ জানলাম এবং অক্ষাংশও জানলাম। একমাত্র দেখে নিই আজকের আলোচ্য বিষয়ে আমরা কি কি বিষয়গুলো দেখলাম। তাহলে আজকের আলোচ্য বিষয় আমরা দেখলাম যে কোন স্থানে অবস্থান নির্ণয়, এই অবস্থান নির্ণয় অবস্থান নির্ণয়ের গুরুত্বগুলো কি কি, অর্থাৎ জলবায়ু নির্ণয় করছি, সময় জানতে পারছি, চালক সুবিধা পাচ্ছে, সামরিক বাহিনী তারা কাজে লাগাচ্ছে, বাণিজ্যিক কাজে লাগছে, মানচিত্র পাঠ, গোলার্ধ, সূর্যোদয়, সূর্যাস্ত ইত্যাদি বিষয় সম্পর্কে ধারণা অর্জন করতে আমাদের কিন্তু কোনো স্থানে অবস্থান নির্ণয় করা ভীষণ প্রয়োজন। এটা কিন্তু তিন নম্বরের প্রশ্ন হিসেবে বা থ্রি মার্কসের প্রশ্ন হিসেবে করতে হবে। এবং এদিকে যেটা আছে, যে কোন স্থানের অক্ষরেখা কাকে বলে, দ্রাঘিমা রেখা কাকে বলে, এটা আমার জানাই আছে, অক্ষাংশ কি, দ্রাঘিমাংশ কি, এবং দুটার মধ্যে পার্থক্য কিন্তু আমাদের জানতে হবে। তাহলে এই ছিল আজকের ভূগোলের প্রথম অধ্যায়ের সামান্য কিছু আলোচিত বিষয়। তোমাদের সঙ্গে আবার এই অধ্যায়ের বাকি অংশের আলোচনায় তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে এবং পরের ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।